Assalamu alaikum everyone. This is Jasmine Khan, lecturer in English at Ghatal Cantonment Public School and College. How are you, my dear students? Hope all of you are well by the grace of Almighty Allah. Welcome to my class. In the last class, we have discussed about 5 rules of sentence connector. Now, uh, let's begin with rule number 6. আজকে আমরা যে রুলগুলো পড়বো সেগুলো মোটামুটি সেন্টেন্স কানেক্টরের মধ্যে বেশ সহজ কিছু রুলস। চলো দেখে নেওয়া যাক। এখানে আছে 6 নাম্বার রুলসে নট অনলি বাট অলসো। নট অনলি বাট অলসো এই দুইটা ফ্রেজ একটা সেন্টেন্সেই বসবে 2 জায়গায়। এটার অর্থ কি? শুধু নয়, আরো। মানে দুইটা বিষয়, বস্তু, ঘটনা ইত্যাদি শুধু একটি নয় অপরটিও হয়, এমনটি বোঝাতে প্রথমটির আগে নট অনলি এবং পরেরটির আগে বাট অলসো বসে। অর্থাৎ এটিও নয়, দুইটা ধরো দুইটা বিষয় আছে বা দুইটা বস্তু আছে বা দুইটা ঘটনা আছে, সেটা শুধু এইটাই নয় এইটাও হয়, এরকম অর্থ প্রকাশ পেয়েছে। যেমন আমরা যদি প্রথম উদাহরণটা খেয়াল করি, দেখো এখানে কি আছে, নট অনলি তান্নি বাট অলসো তানিয়া ইজ নাও গোয়িং টু আমেরিকা দিস ইয়ার। আমেরিকায় শুধু তান্নি যাচ্ছে না, আর কে যাচ্ছে? তানিয়াও যাচ্ছে। তাহলে এখানে কি বলেছিল? দুটি বিষয়বস্তু বা ঘটনা। এখানে আমেরিকা যাওয়া এটা কি একটা ঘটনা, তাহলে এখানে কে যাচ্ছে না? শুধু তান্নি যাচ্ছে না, তানিয়াও যাচ্ছে। তাহলে একটাই হচ্ছে না, আরেকটাও হচ্ছে, এরকম অর্থ প্রকাশ পেয়েছে। বি নাম্বারে দেখি, দ্য বয় ইজ নট অনলি লেজি বাট অলসো ডার্টি। বালকটি শুধু যে অলস তাই নয়, আরো কি, সাথে কি, নোংরাও বটে। তাহলে শুধু সে এই একটা জিনিসই নয়, আরেকটিও। তাহলে একটা প্লাস আরেকটা, এই ধরনের অর্থ প্রকাশ পেয়েছে। 3 নাম্বারটায় দেখি কি আছে, ফারুক নট অনলি রিডস নোভেলস বাট অলসো প্লেস টেনিস। তাহলে ফারুক কি করে না? শুধুমাত্র কি করে না? উপন্যাসই পড়ে না, আরো কি করে? সে টেনিসও খেলে। তাহলে দুইটা ঘটনায় দুইটা কাজই হচ্ছে, শুধু একটাই হচ্ছে না, আরেকটিও হচ্ছে। এই ধরনের অর্থ প্রকাশ পেয়েছে। ডি নাম্বারে দেখি কি আছে, শামীম ওয়ার্কস নট অনলি ইরেগুলারলি বাট অলসো কেয়ারলেসলি। শামীম কি করছে না? শুধু অনিয়মিতভাবে কাজ করছে না, আরো কিভাবে কাজ করছে? কেয়ারলেসলি বা উদাসীন ভাবে। তাহলে শুধু এই একটা ভাবেই কাজ করছে না, আরো এইভাবেও কাজ করছে, এরকম অর্থ প্রকাশ পেয়েছে। 5 নাম্বার, মিনহাজ ইজ নট অনলি এ স্টুডেন্ট বাট অলসো এ বিজনেসম্যান। তাহলে মিনহাজ কি? শুধু একজন স্টুডেন্টই নয় এবং একজন বিজনেসম্যানও বটে। তাহলে এই যে শূন্য স্থানগুলো দেখতে পাচ্ছ যে আন্ডারলাইন করা, এই আন্ডারলাইনগুলোতে কি থাকবে? শূন্য স্থান থাকবে। এখানে তোমাদের এই ফ্রেজগুলো দিয়ে এই শূন্য স্থানগুলো ফিল আপ করতে হবে। এবং অবশ্যই পরীক্ষায় কি করবে না? ফুল সেন্টেন্স কেউ তুলবে না, শুধু কি করবে? এ বি সি ডি দিয়ে এই অ্যান্সারটা শুধু লিখে দিবে। অনেকে দেখা যায় কি ফুল সেন্টেন্সটা তুলে দাও, এতে কি হয়? তোমাদের সময়ের অপচয় হয়, ওদিকে গিয়ে এসে বা প্যারাগ্রাফ এগুলো লেখার জন্য এনাফ টাইম পাও না তোমরা। সো এটা ম্যান্ডেটরি না যে তোমাদের প্রশ্নে যা যা আছে সেগুলো তুলে খাতায় তুলে তারপরে উত্তর করতে হবে, এরকম না। আচ্ছা, আমরা তাহলে পরের রুলে চলে যাই। রুল নাম্বার 7। এখানে কি আছে? ইদার অর এই দুটার মানে কি? হয় অথবা, হয় এটা না হয় এটা, এরকম অর্থ প্রকাশ করছে। দুজনের মধ্যে হয় একজন অথবা অন্যটি বা অন্যজন, এরকম বোঝাতে এই লিঙ্কার ব্যবহৃত হয়। তাহলে ইদার বসলে অর হবে এবং এটার অর্থ কি প্রকাশ করবে? হয় একজন অথবা আরেকজন, অন্যথায়
আর কি অর্থ প্রকাশ করতে পারে? হয় একটি অথবা আরেকটি ঘটনার ক্ষেত্রে। যেমন উদাহরণ খেয়াল করি, either I or my friend will raise the flag. হয় আমি অথবা আমার ফ্রেন্ড কি করব? ফ্ল্যাগটা বা পতাকাটা তুলবো। তাহলে এখানে কি বোঝাচ্ছে? হয় আমি অথবা আমার ফ্রেন্ড, মানে দুইজন ব্যক্তি, একজন, যে কোনো একজন, হয় সে না হয় সে এই কাজটা করবে, এই অর্থ প্রকাশ পেয়েছে। আচ্ছা, পরেরটাই কি আছে? either he or his brothers are guilty. হয় সে না হয় তার ভাইরা কি গিলটি বা দোষী। তাহলে এখানে দুইজন ব্যক্তির মধ্যে যে কোনো একজন, হয় সে না হয় সে দোষী, এরকম অর্থ প্রকাশ পেয়েছে। তারপর you can either study or sleep. তুমি হয় পড়াশোনা করতে পারো অথবা কি করতে পারো? ঘুমাতে পারো। তাহলে এই দুইটা কাজের মধ্যে, এই দুইটা ঘটনার মধ্যে যে কোনো একটা তুমি করতে পারো। আচ্ছা, এর আগে কি ছিল রুল নাম্বার 6 এ? নট অনলি বাট অলসো। আচ্ছা, সাপোজ আমি যদি এই নট অনলি বাট অলসো এই ফ্রেজটা এখানে বসাই, তাহলে সেটার কেমন অর্থ দাঁড়ায় দেখি তো। ইউ ক্যান নট অনলি স্টাডি বাট অলসো স্লিপ। তাহলে সেটার কি কোনো মানে দাঁড়ায়? তুমি শুধু পড়াশোনাই করতে পারো না, ঘুমাতেও পারো। তাহলে এই যে পড়াশোনা করতে পারো না বা ঘুমাতেই পারো, এরকম পড়াশোনার সাথে ঘুমের কি কোনো সম্পর্ক আছে? তাহলে এই সেন্টেন্সটা কি হয়? সেন্টেন্সটা ওয়ার্ক করে না, বা সেন্টেন্সের যে মিনিংটা সেটা ভালো হয় না বা সুন্দর হয় না, সেন্টেন্সে কোনো মিনিংই কাজ করে না। কিন্তু এখানে যদি আমরা ইদার বা অর দেই, তাহলে কিন্তু সেন্টেন্সটা একটা ভালো পূর্ণাঙ্গ অর্থ দাঁড়ায়, যে হয় ঘুমাবে না হয় পড়বে, যে কোনো একটা কাজ করবে। আচ্ছা, পরেরটা দেখি। আর যদি এটা ওইটা বলতাম নট অনলি বাট অলসো, যে সে শুধু পড়েই না বরং কি করে? ঘুমায়। তাহলে এই যে পড়েই না বরং ঘুমায়, এটা তো কোনো মানে সেন্সই ক্রিয়েট করছে না বা কোনো বোধগম্য অর্থ প্রকাশ করছে না। তাহলে আমাদেরকে এগুলো একটু বুঝে শুনে সেন্টেন্সের অর্থ কোনটা বসালে সেন্টেন্সের অর্থটা ভালো হবে সেটা মনে মনে চিন্তা করে তারপরে অ্যান্সার করতে হবে। পরেরটা দেখো, ইদার মালিহা or সামিয়া will present the meeting. তাহলে হয় মালিহা না হয় সামিয়া আজকের মিটিংটি উপস্থাপন করবে। he is either mad or foolish. সে কি হতে পারে? হয় কি পাগল না হয় বোকা। অনেক সময় হয় না যে কেউ কোনো উদ্ভট কথা বলে ফেললে বা উদ্ভট কোনো কাজ করে ফেললে আমরা বলি না যে হয় সে পাগল এর জন্য এই কাজটা করেছে, না হয় বেশি বোকা, যেটা সে বুঝতে পারে নাই যার জন্য এই কাজটা করেছে। তাহলে এরকম অর্থ প্রকাশ পেয়েছে, হয় সে পাগল নয় সে বোকা। আচ্ছা, এই সেন্টেন্সটায় যদি দেখো, আমরা যদি নট অনলি বাট অলসো দেই, তাহলে কি অর্থ দাঁড়ায়? হি ইজ নট অনলি ম্যাড বাট অলসো ফুলিশ। সে শুধু পাগলই নয়, আরো কি? বোকা। সে শুধু পাগলই নয় প্লাস কি? বোকা। তাহলে এখানে যদি নট অনলি বাট অলসো দেই, সেটা কিন্তু মিনিং তৈরি করছে। তাহলে আমরা একই সেন্টেন্সে অন্য ফ্রেজও ইউজ করতে পারবো, কিন্তু আমাকে খেয়াল করতে হবে যে এই মিনিংটা কি অর্থবোধক হচ্ছে কি হচ্ছে না। ঠিক আছে? তাহলে যদি দেখি যে মিনিংটা অর্থবোধক হচ্ছে, তাহলে এখানে আমরা এর জায়গায় অন্য কোনো ফ্রেজও বসাতে পারবো। আচ্ছা, নেক্সট রুলসে চলে যাই। রুল নাম্বার 8, neither nor. neither nor এই দুইটা মিলে একটা ফ্রেজ। এটার মাঝে এই যে ডট ডট চিহ্ন দেওয়া হয়েছে, ডট ডট চিহ্নের মানে হচ্ছে মাঝখানে কোনো একটা ওয়ার্ড বসবে, তারপরে নর বসবে। নিদারের পর কোনো একটা ওয়ার্ড বসবে, তারপরে নর বসবে। এই নিদার নর এর অর্থ হচ্ছে এটাও নয় ওটাও নয়, অর্থাৎ দুইটি বিষয়ের বস্তুর বা ব্যক্তির কেউই নয় কোনোটি নয় এমন বোঝাতে এই লিঙ্কার
ব্যবহৃত হয়। যেমন আমরা যদি উদাহরণ দেই, neither রানা nor his sister passed. রানা এবং তার সিস্টার কেউই পাস করেনি। আচ্ছা, তাহলে এই দুইজন ব্যক্তির মধ্যে কেউই কি করেনি, পাস করেনি। আবার যদি এটা বলি, neither the teachers nor the students were present. তাহলে টিচারও এবং স্টুডেন্ট এই দুইয়ের মধ্যে কেউই প্রেজেন্ট ছিল না। neither you nor he is responsible. তুমি এবং হি এই দুজন ব্যক্তির মধ্যে কে ছিল না, কেউই দায়ী ছিল না। neither the teachers nor the students missed the program in the college. তাহলে কলেজের প্রোগ্রামে টিচাররাও কলেজের প্রোগ্রামটি মিস করেনি, আর কে করেনি, স্টুডেন্টরাও মিস করেনি। তার মানে সবাই অ্যাটেন্ড করেছিল। neither did the work not asked others to do. সে তো নিজে কাজটি করেইনি, আরও কি করেনি, আর কাউকে কাজটি করার জন্য বলেওনি। তার মানে অন্যরাও করেনি। তাহলে এই সবগুলো সেন্টেন্স যদি আমরা খেয়াল করি অর্থগুলো, তাহলে এখানে সবগুলো অর্থই কি দাঁড়িয়েছে, যে এটাও নয় ওটাও নয়। দুইটি বিষয় আছে, দুইটি ব্যক্তি আছে বা বস্তু আছে, যেগুলোর দুইটার একটাও নয়, এরকম অর্থ প্রকাশ করেছে। যার জন্য আমরা এখানে কি দিয়েছি, নিদার নট দিয়েছি। তারপরে বোথ অ্যান্ড, এর অর্থ কি, বোথ অ্যান্ড, উভয় এবং উভয়ই। এর আগেরটা কি পড়লাম, যে দুইটা ব্যক্তি বা বস্তুর কোনোটিই নয়। আবার এখানে দুইটি বস্তু, বিষয় বা দুইটি ব্যক্তি উভয়টি বোঝাতে এই লিঙ্কার ব্যবহৃত হয়। অর্থাৎ আগের নিদার নর এর অপোজিট ফ্রেজ হচ্ছে বোথ অ্যান্ড। এর আগেরটাই ছিল কোনোটিই নয় দুইটার, আর এখানে হচ্ছে দুইটার উভয়টি। যেমন both my friend and cousin came on the occasion of my birthday. আমার ফ্রেন্ড এবং কে এসেছিল, কাজিন। তাহলে এই যে দুইজন ব্যক্তির কথা মেনশন করা হয়েছে, মাই ফ্রেন্ড অ্যান্ড মাই কাজিন, দুইজনই এসেছিল। তাহলে বোথ অ্যান্ড বসেছে এর জন্য। I took both accounting and marketing as my major courses. তাহলে এখানে দুইটা বিষয়ের কথা বলা হয়েছে। বিষয় দুটো কি, অ্যাকাউন্টিং এবং মার্কেটিং, এবং আমি উভয়টি নিয়েছি। আচ্ছা, এখানে যদি আমরা নট অনলি বাট অলসো এই ফ্রেজটি বসাই, তাহলে দেখো অর্থ কি চেঞ্জ হয়, মিনিং চেঞ্জ হয়, বা মিনিং কি বলে, বোধগম্য হয়, বা একটা অর্থপূর্ণ মিনিং হয়। নট অনলি, I took not only accounting but also marketing as my major course. আমি শুধু অ্যাকাউন্টিংই নিইনি, আমি মার্কেটিংও নিয়েছি। তাহলে এখানে যদি আমরা নট অনলি বাট অলসো বসাই, তাহলেও কিন্তু সেন্টেন্স, একটা অর্থবোধক সেন্টেন্স তৈরি হচ্ছে। তাহলে আমার বক্সে যদি বোথ অ্যান্ড নট অনলি বাট অলসো দেয়া থাকে, তাহলে আমি যে কোনো একটা সেখান থেকে পিক করতে পারবো, যেহেতু মিনিং অর্থপূর্ণ হচ্ছে। হি ইজ বোথ অনেস্ট অ্যান্ড কাইন্ড। সে হচ্ছে সৎ এবং কি দয়ালু। আচ্ছা, এখন যদি আমি এখানে নিদার আর অর বসাই, তাহলে দেখো তো হয় কিনা। হি ইজ নিদার অনেস্ট অর কাইন্ড। তাহলে সে হয় অনেস্ট অথবা কাইন্ড, সে হয় সৎ অথবা কি দয়ালু। তাহলে এটা কি কোনো মিনিং দাঁড়াচ্ছে, যে সৎ সে তো দয়ালুই হবে। তাহলে হয় সৎ না হয় দয়ালু, এই অর্থটা কি হচ্ছে না, একটা মানে কোনো সেন্স মেক করছে না। এজন্য সেটা নিদার অর বা নর এটা হবে না। তাহলে আবার যদি নট অনলি বাট অলসো বসাই, তাহলে দেখো মিনিং হয় কিনা। হি ইজ নট অনলি অনেস্ট বাট অলসো কাইন্ড। সে শুধু অনেস্টই না,
আরো কি দয়ালু। তাহলে যে অনেস্ট সে দয়ালু, এটাই তো মানে একটা পূর্ণাঙ্গ অর্থপূর্ণ একটা বাক্য। যে যে অনেস্ট সে দয়ালু, এ শুধু অনেস্টি না, দয়ালু। তাহলে নট অনলি বাট অলসো বসালে এখানে কি হচ্ছে, সেন্টেন্সের মিনিংটা কিন্তু মানে ঠিক হচ্ছে। তাহলে এখানে আমরা বোথ অ্যান্ড এর সাবস্টিটিউট হিসাবে নট অনলি বাট অলসো বসাতে পারছি। আমাকে অবশ্যই মিনিংটা খেয়াল করতে হবে। পরেরটা দেখো, বোথ অনিক অ্যান্ড জ্যোতিষ্ক আর ইন্টেলিজেন্ট। তাহলে অনিক এবং জ্যোতিষ্ক উভয়ই কি ইন্টেলিজেন্ট, যেহেতু এখানে বলেছে যে দুটি বিষয়ে বা ব্যক্তির উভয়টি বোঝাতে, এখানে উভয়টি বোঝানো হয়েছে। আবার এখানে যদি আমি বলি নট অনলি আনিক বাট অলসো জ্যোতিষ্ক আর ইন্টেলিজেন্ট, শুধু আনিকই নয় বরং আর কে, জ্যোতিষ্ক কি ইন্টেলিজেন্ট। আবার এখানে যদি বলি নিদার অনিক নর জ্যোতিষ্ক আর ইন্টেলিজেন্ট, অনিকও না জ্যোতিষ্কও না, এই দুইজনের একজনও ইন্টেলিজেন্ট না, তাহলে কি হয়, তাহলেও মিনিংটা ঠিক থাকছে, তাই না? যে দুইজনের একজনও বোঝানো হলো না। তাহলে আমরা কিভাবে বুঝবো যে সেন্টেন্সে আমরা কোনটি বসাবো? ধরো নিদার নরও থাকলো, আবার বোথ অ্যান্ডও থাকলো, এই শুধু একটা সেন্টেন্সই দেয়া থাকে না পরীক্ষার হলে। অনেক সময় কি হয়, সামনের দিকে আরো দুই একটা সেন্টেন্স জুড়ে দেওয়া হয় একটা করার জন্য, তোমাদের একটা ধারণা দেওয়ার জন্য সেন্টেন্সের কনটেক্সট সম্পর্কে, যে সেন্টেন্সটা কোন দিকে যাবে। তো এই শুরুর সেন্টেন্সটা দেখে পরের সেন্টেন্সটা বোঝা যাবে যে এটা কি নেগেটিভ হবে না পজিটিভ হবে। তো এটা তোমরা সেন্টেন্স দেখলেই বুঝতে পারবে যে নেগেটিভলি দিব আমরা ফ্রেজটা নাকি পজিটিভলি দিব। আচ্ছা, পরের সেন্টেন্সটা দেখি। সরি, both the teacher and the students were absent. আচ্ছা, এখানে কি হলো, টিচাররাও এবং স্টুডেন্টরাও কি ছিল, অ্যাবসেন্ট ছিল। আবার যদি দেই neither the teacher nor the students were absent, টিচাররাও ছিল না, অ্যাবসেন্ট ছিল না, আবার স্টুডেন্টরাও অ্যাবসেন্ট ছিল না, তাহলেও কিন্তু হচ্ছে। রিলেটিভ প্রোনাউন, রিলেটিভ প্রোনাউন কোনগুলো, এই যে WH কোশ্চেন যেগুলো আছে সেগুলো, যেমন হু, হুইচ, তারপরে দ্যাট, হোয়াট, হোম, হোস, এগুলো এই প্রোনাউন, এগুলো আবার প্রোনাউন হিসেবেও ব্যবহৃত হয়। এই প্রোনাউনগুলো সাবঅর্ডিনেট কনজাংশন হিসাবে দুটি পৃথক বাক্যকে একটি বাক্যে পরিণত করে। তাহলে দুটি বাক্যকে এই যে এরা কনজাংশনের মতো করে জোড়া দেয়। কিভাবে দেখি, প্রথম সেন্টেন্সটা দেখো, দ্য ম্যান, আচ্ছা, দ্য ম্যান হু কেম হিয়ার ইয়েস্টারডে ইজ মাই ব্রাদার। তাহলে এখানে সেন্টেন্স দুইটা, কিভাবে, দ্য ম্যান ইজ মাই ব্রাদার, এটা একটা সেন্টেন্স, আরেকটা হচ্ছে কেম হিয়ার ইয়েস্টারডে, হু কেম হিয়ার ইয়েস্টারডে। তাহলে এই সেন্টেন্সটা হচ্ছে বিক্ষিপ্তভাবে আছে। এই দুইটা সেন্টেন্সকে একটু সাজানোর জন্য এবং জোড়াতালি দেওয়ার জন্য কি করা হলো, এই হুকে নিয়ে আসা হলো। সরি, এখন হুটা কিসের প্রোনাউন, দি ম্যান, এই ম্যানের প্রোনাউন হচ্ছে হু। তাহলে লোকটি, কোন লোকটি, হু, এই যে হু, এখানে হুটা কোন হু, এই লোকটি, যে এখানে এসেছিল সে আমার কি হয়, ভাই হয়। পরের সেন্টেন্সে দেখো, দিস ইজ দ্য বুক, এই হয় সেই বই, কোন বই, হুইচ ইজ নাও আউট অফ প্রিন্ট, যেটা এখন আর বাজারে কিনতে পাওয়া যায় না বা এখন আর ছাপানো হয় না, আউট অফ প্রিন্ট। তাহলে হুইচ ইজ নাও আউট অফ প্রিন্ট, এই হুইচটা কি, কার প্রোনাউন, দি বুক, এই বইয়ের প্রোনাউন। তাহলে দিস ইজ দি বুক, এটা একটা সেন্টেন্স। তারপরে এখানে ধরো আমরা একটা ফুল স্টপ দিয়ে দিলাম,
দিস ইজ দ্য বুক, এই হয় সেই বই। এটা একটা ফুল সেন্টেন্স। এখানে ফুল স্টপ দেওয়ার পরে হুইচ ইজ নাও আউট অফ প্রিন্ট, সাপোজ এই হুইচ নাই এখানে, তাহলে ইজ নাও আউট অফ প্রিন্ট এটার সাবজেক্ট কি? এটার সাবজেক্ট হচ্ছে দ্য বুক। তাহলে এখানে আমরা কি লিখব? দ্য বুক ইজ নাও আউট অফ প্রিন্ট। তাহলে দ্য বুক দুইবার করে তোমার লিখতে হচ্ছে না, একটা হচ্ছে দিস ইজ দ্য বুক লেখলা একবার, আবার লেখলা দ্য বুক ইজ নাও আউট অফ প্রিন্ট। তাহলে এখানে দুইটা সেন্টেন্স হতো, কিন্তু আমরা এখানে কি পড়েছি যে দুইটা সেন্টেন্সকে জোড়া দেওয়ার জন্য একটা কনজাংশন লাগবে, প্রোনাউন কনজাংশন। সেই প্রোনাউন হিসাবে এখানে হুইচটা এসেছে। তাহলে এখানে আমরা কি করলাম? দুইটা সেন্টেন্সকে ভাঙলাম, মাঝখান থেকে আমি বলেছিলাম না যে দিস ইজ দ্য বুকের পর একটা ফুল স্টপ দাও একটা সেন্টেন্স বানানোর জন্য, ফুল স্টপটা আমরা উঠিয়ে নিলাম। তারপরে কি হলো, আবার এখানে আবার নতুন করে সেন্টেন্স শুরু করার সময় আমরা কি লিখলাম? দ্য বুক ইজ নাও আউট অফ প্রিন্ট, সেখান থেকে দ্য বুক উঠিয়ে দাও। তাহলে এখানে তো একটা সাবজেক্ট দিতে হবে, তাহলে দ্য বুকের প্রোনাউন হচ্ছে হুইচ। এখানে আমরা হুইচ এনে এই দুইটা সেন্টেন্সকে কি করলাম? জোড়া দিলাম, এবং জোড়ার যে দেয় সেই জোড়াকারী ওয়ার্ডটি হচ্ছে হুইচ। বোঝা গেল? আচ্ছা, পরেরটা, আই ডু নট নো, আমি জানতাম না, হোয়াট দে ওয়ান্ট, তারা কি চায়, তারা কি চায়। আচ্ছা, পরেরটা দেখো, মিস্টার কালাম ইজ এ বিজনেসম্যান হু ওয়ার্কস মেইনলি উইথ দ্য ফরেনার্স। কালাম হচ্ছে একজন ব্যবসায়ী যে কাদের সাথে কাজ করে? ফরেনার বা বিদেশিদের সাথে কাজ করে। তাহলে এই যে এখানে হু, এই হুটাকে মিস্টার কালাম, তাহলে দুইবার করে এখানে আমার মিস্টার কালাম লিখতে হচ্ছে দুইটা সেন্টেন্স বানানোর জন্য। যেমন মিস্টার কালাম ইজ এ বিজনেসম্যান, এটা একটা সেন্টেন্স। মিস্টার কালাম ওয়ার্কস মেইনলি উইথ দ্য ফরেনার্স, এটা আরেকটা সেন্টেন্স। তো সেজন্য দুইটা সেন্টেন্স কে একটা সেন্টেন্স বানানোর জন্য আমরা এই যে এখানে যে মিস্টার কালাম বসতো সেটা উঠিয়ে দিয়ে আমরা কালামের বদলে হু আনলাম। আর হুটা কি? একটা রিলেটিভ প্রোনাউন বা সাবঅর্ডিনেট কনজাংশন। কনজাংশন কি? যেটা দুইটা ওয়ার্ড বা বাক্যকে যুক্ত করে, সেগুলোই হচ্ছে কনজাংশন। তাহলে এটি একই সাথে কনজাংশন এবং প্রোনাউন। আচ্ছা, ই নাম্বারটা দেখি লাস্টে, দিস ইজ দ্য বয় হুজ পেন হ্যাজ বিন লস্ট। এই হয় সেই বালক যার পেন হারিয়ে গিয়েছে। তাহলে দিস ইজ দ্য বয় এটা একটা বাক্য। আরেকটা বাক্য যদি তৈরি করতে যাই তাহলে এখানে হুজের বদলে কি দিতে হবে? দ্য বয়স পেন হ্যাজ বিন লস্ট, ছেলেটির কলমটি হারিয়ে গিয়েছে। তাহলে এখানে দ্য বয়েসে উঠিয়ে দিলাম দুইটা সেন্টেন্সকে একটা সেন্টেন্স বানানোর জন্য। দ্য বয়েসটা উঠিয়ে দিব আমরা, উঠিয়ে দেওয়ার পরে এখানে দ্য বয়েসের পরিবর্তে কি দিচ্ছি? হোস, অর্থাৎ যার। হোস মানে কি? যার। কার? এই দ্য বয়, এর। তাহলে এর প্রোনাউন হিসেবে এখানে এটা বসেছে এবং দুইটা সেন্টেন্স কানেক্ট হয়ে গিয়েছে। এই ছিল মোটামুটি আমাদের আজকের পড়া। নেক্সট ক্লাসে আমরা সেন্টেন্স কানেক্টরের আরো কিছু রুলস পড়ব। সেই সাথে তোমরা বাসায় প্রিভিয়াস বোর্ড কোশ্চেন সেন্টেন্স কানেক্টরের উপরে যেগুলো আছে ওগুলো সলভ করতে থাকবে। আজকের মতো এখানেই শেষ। খোদা হাফেজ, ভালো থাকবে এবং সাবধানে থাকবে, স্বাস্থ্যবিধি মেনে মাস্ক পরে সবসময় সতর্ক থাকবে।